দেখুন, আমাদের অনেক সময় যখন ওয়েস্টব্যান্ডের মেজারমেন্ট ছোট হয়ে যায় তখন আমাদের এই জিন্স প্যান্টটি গায়ে দিতে বা এই জিন্স প্যান্টটি ব্যবহার করতে আমাদের অনেকটা অসুবিধা হয়। তাই আমরা দেখব ব্যাক পার্টে একটা ইলাস্টিক লাগানোর মাধ্যমে কিভাবে আমাদের মেজারমেন্টটা বাড়ানো যায়। প্রথমে আমরা কি করলাম, ব্যাক পার্ট থেকে আমরা প্রায় 4 ইঞ্চি কেটে নিলাম। এরপরে কেটে নেওয়ার পর ওটাকে বসিয়ে এটার চেয়ে 1 ইঞ্চি বেশি রেখে আমরা একটা রাবার কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা প্রথমে এই ওয়েস্টব্যান্ডে অ্যাটাচ করে দিচ্ছি এক সাইডে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না। আপনি চাইলে খুব সহজে ঘরে বসে আমাদের দেখানো এই টেকনিকে হ্যান্ড রেলের মাধ্যমে খুব সহজে করিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের এদিকে অ্যাটাচ করা শেষ, আমরা গিট দিয়ে নিলাম। এরপর এই এরিয়াটা আমরা ওভারলকের মতো করে দিব যাতে এখান থেকে আঁশ বা সুতা বের হয়ে না আসে। দেখুন আমরা কিভাবে বা কোন টেকনিকে এই কাজটি করছি। দেখুন আমাদের এক সাইডে ওভারলক করা শেষ। এখন আমরা পরবর্তী অংশটা করব। দেখুন একটা গিট দিয়ে নিলাম। এরপরে আমরা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর প্রথমে এই পাশটা সেমভাবে আমরা প্রথমে অ্যাটাচ করব হ্যান্ডেলের মাধ্যমে। এরপরে ওভারলক করে দিব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই পাশে আমাদের এখন অ্যাটাচ করা শেষ। এখন আবার ওভারলকের মতো করে দিচ্ছি যাতে এখান থেকে আঁশ বা সুতা বের হয়ে না আসে। আপনারা অবশ্যই টেকনিকটা মনোযোগ সহকারে ফলো করবেন, তাহলে আপনিও খুব সহজে কাজটি করতে পারবেন ঘরে বসেই। কারো কাছে আপনাকে যেতে হবে না। দেখুন এই পাশে আমাদের ওভারলক করা শেষ। আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন আমরা নিচের অংশটা এমনভাবে সেলাই করব যাতে বোঝা না যায় যে এখানে একটা ইলাস্টিক বা অন্য কিছু লাগানো হয়েছে। দেখুন একদম আমরা ছোট ছোট করে সেলাই দিচ্ছি। সেলাইটা বোঝাও যাচ্ছে না, এখানে আমরা সেলাই করছি। এভাবে চাইলে আপনারা করতে পারেন। তাছাড়া আমরা এখানে রেড কালার সুতা নিয়েছি, আপনারা চাইলেও মেসিং কালার সুতা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এই সেলাইটা আর দেখা যাবে না, তাই আমরা রেড কালার সুতা নিয়েছি। বর্তমানে আমাদের কাছে অন্য কালার সুতা ছিল না। দেখুন আমরা ছোট ছোট স্টিচ দিয়ে আমাদের সেলাইটা শেষ করলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।